হাই গাইজ, আমি শুভ আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা হলো বুরহানির জন্য কাঁচামরিচ নিলাম, পুদিনা পাতা নিলাম এবং ধনিয়া পাতা নিলাম। তো এখানে 200 গ্রাম করে নিচ্ছি আমি। তো বুরহানি মশলার জন্য সবাই রাঁধুনি মশলা আনে, আমি রাঁধুনি মশলা ছাড়াই বানাবো। জিরা গুঁড়া নিলাম এবং সরিষা নিলাম। সরিষা আমি ভিজায় রাখছি, ভিজায় শুকাইছি এখন। আর গোলমরিচ নিলাম। তো অবশ্যই গোলমরিচ একটু কমাই দিবেন, যাতে গোলমরিচ দিলে জাল পরিমাণ বেশি থাকে গোলমরিচে। এখন একটা ব্লেন্ডার নিলাম, গোলমরিচ দিলাম, এখন সরিষা দেবো, দিয়ে একসাথে ব্লেন্ডার করবো। সো গাইজ, আমার ধনিয়া পাতা, কাঁচামরিচ, পুদিনা পাতা এগুলো ব্লেন্ডার করে রাখছি আলাদা আলাদা, দেখতেছেন। সরিষা আর যে গোলমরিচ নিয়েছি তাও ব্লেন্ডার করা আছে, জিরার গুঁড়া আলাদা রাখছি। এখন আমরা মেকিং করব। তার জন্য আমি সস নিয়েছি, চিনি নিয়েছি এবং ভিনেগার নিয়েছি। তো আমরা মেকিং করবো, তার জন্য একটা বোল নিলাম। টক দই 5 কেজি পরিমাণ নিয়েছি। তো আপনারা খুব ঘন করে আমি টক দইটা পাচ্ছি। আপনার নেক্সট ভিডিওতে আমি টক দই কীভাবে পাততে হয় তা দেখাবো। তো টক দইটা ছাকলাম এবং জিরার এবং সরিষা আর গোলমরিচটা যে ব্লেন্ডার করছি তা ছাকবো। তো খুব ঘন ছাকা যাইতেছে না, অবশ্যই বুরহানিটা ঘন হলে টেস্ট হয়, তার জন্য আমি খুব ঘন করে ব্লেন্ডার করছি। তা আমি একটু পানি দেবো, পানি দিয়ে আস্তে আস্তে করে ছাকবো। একটু সময় নিয়ে ছাকবেন, তাতে কী হবে, বুরহানিটা খুব ঘন থাকবে। একটু পানি দেবো, আস্তে আস্তে করে ছাকবো। আমার সরিষা গোলমরিচটা ছাকা হয়ে গেছে। এখন আমি জালিটা আবার ধুইব, দই আবার ছাকবো। এখন মরিচ, যে কাঁচামরিচ ব্লেন্ডার করে রাখছিলাম 200 গ্রামের মতো, সে কাঁচামরিচটা ছাকতেছি। কাঁচামরিচ ছাকা হয়েছে, এখন ছাকবো সে পুদিনা পাতা আর ধনিয়া পাতা একসাথে ছাকা দিব। অবশ্যই আপনারা ছাকবেন, না ছাকলে কি হবে, চাবা থাকবে। চাবা থাকলে বুরহানিটা দেখতে সুন্দর হবে না, খাইতে টেস্ট হবে না, জিহ্বাতে বাসবে। এখন আমি সস নিয়েছি, কেচাপ, তাও ছাকবো, কারণ কেচাপে টমেটোর বেশি থাকে, যেটা থাকলেই সমস্যা। সবগুলোর উপর সাইকা নেব, সাইকা নিলে খুব ভালো হয়, একদম ফিনিশ হয় বুরহানিটা। এখন আমরা 1 কেজি পরিমাণ চিনি দেব। জিরার গুঁড়া দিলাম, যেগুলো রাখছিলাম আমি, জিরার পাখি যেটা আমি একটু বাড়াইয়ে দিলাম, যাতে জিরার গুঁড়া দিলে জ্যাংটা আসে আর স্মেলটা আসে। আর বিট লবণ অবশ্যই দেবেন, বিট লবণ ছাড়া বুরহানি হয়ও না বললে হয়। বাংলা লবণ কমাই দিবেন, বিট লবণ পরিমাণটা বেশি দিবেন, তো স্বাদ মতো দিবেন। আমি এখন ভিনেগার দিলাম, কারণ টক দই তো টক থাকে কম, তার জন্য ভিনেগার দিলাম। আপনার ভিনেগার ছাড়া লেবুও দিতে পারেন। এখন আমরা উইন্সের সাহায্যে একানো করব। দেখেন আমার বুরহানিটা খুব সুন্দর একটা কালার আইতেছে, খুব ঘন, খুব ঠিক হয়েছে বুরহানিটা। তো আপনারা চেষ্টা করবেন বুরহানিটা ঠিক রাখার জন্য, ঠিক হলে বুরহানিটা টেস্ট হবে বেশি, খাইতে খুব টেস্ট হবে।
এখন আমরা লবণ দিব, পরিমাণ মতো লবণ দিবেন। এখন আমরা ড্রিঙ্কস দেব, ড্রিঙ্কসটা দিলে স্প্রাইট দিব, স্প্রাইট দিলে জ্যাং থাকবে, যেগুলো খুব ভালো লাগবে। সো গাইস দেখেন আমার বুড়ানিটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর কালার আসছে বুড়ানির, দেখেন কত ঘন, দেখছেন। সো গাইস আমার ভিডিও নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিওটা আপনি পেতে পারেন। সো একটা লাইক করতে ভুলবেন না, একটা কমেন্ট করে জানাবেন বুড়ানিটা কেমন হলো। থ্যাংক ইউ গাইস আমার ফুল ভিডিও দেখার জন্য।